প্রথমে জানতে হবে কোনটার নাম কি। এগুলো একটি লেয়ার, এর উপর লেয়ার, এটা পাশের লেয়ার, এর নিচের লেয়ার। প্রত্যেকটা লেয়ার একটি নাম আছে, যেমন এটা ফ্রন্ট লেয়ার, এটা রাইট লেয়ার, এটা আপার লেয়ার, এটা ডাউন লেয়ার, আর এটা হচ্ছে ব্যাক লেয়ার, পিছনে। আচ্ছা, প্রথমে কাজ হচ্ছে সাদাটা উপর রাখতে হবে, আর সাদা একটি প্লাস মিলাতে হবে। কিন্তু মনে রাখতে হবে প্লাস মিলানোর সময় যেন এগুলো মিল থাকে। আচ্ছা, আমি করে দেখাচ্ছি। যেমন এখানে সাদা, সবুজ, এসব এখানে আসতে হবে। এটা মিলছে। এই সাদা প্লাস মিলছে এখন, আর এদিকে এটা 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 এবং এটাও মিলছে। তারপর এই কোণাগুলো মিলাতে হবে। যেমন এখানে লাল সবুজ, সো লাল সবুজ, এই সবুজ লাল, এটা আসবে এখানে। সবুজ লাল মিলছে। তারপর এখানে আসবে নীল লাল, সো ফার্স্ট লেয়ার মিলে গেছে, সাদা এটা পুরো মিলে গেছে। ও মনে রাখতে যেন এটা মিল থাকে, এই মাঝখানে সাদায় মিলেছে এবং এই লেয়ারটা পুরো মিলে গেছে। তারপর আমাদের এটা উল্টা করে এই মাঝখানেগুলো মিলাতে হবে। তো এটা মিলাতে প্রথম মনে রাখতে হবে, যেমন এই কমলা সবুজ এটা মিলবে এখানে, এটা হবে যে এখানে কমলা সবুজ, এখানে হবে এটা। তো মিলার জন্য ফার্স্ট আমাদের করতে হবে, এটাকে এদিকে নিব ফার্স্ট, তারপর এটা উপরে নেব, তারপর আগেন ব্যাক, আবার এটা এদিকে নেব, এটা এদিকে নেব, শেষ, এটাই কাজ। তারপর জাস্ট এটা মিলিয়ে দিব আগের মতো সাদাটা, ব্যাস মিলে গেছে এখানে। আচ্ছা, আমি আরেকটা করতেছি, করলে বোঝা যাবে। যেমন এখানে কমলা নীল, এটা মিলতে হবে এখানে কমলা নীল, ঠিক আছে। তো কমলা বরাবর রাখার পর যেহেতু নীলটা এই পাশে মিলাতে হবে, তো এটা নিবে এদিকে, তারপর উপরে আবার আগের মতো এদিকে নিচে। আচ্ছা, দেখো যে একটা সাদা নিচে চলে আসছে, সাদাটা আবার মিলিয়ে দিব, হয়ে গেছে। আবার দেখো এখন এই যে মিলে গেছে। এখন মিলাতে হবে এটা লাল বরাবর মিলাতে হবে এখানে নীল, না নীল যেহেতু এই পাশে, এটা দিব এদিকে, তারপর এটা উপর নিব, এটা আবার আগের জায়গায় নিয়ে আসবো, এটা আগের জায়গায় নিয়ে আসবো। তারপর সাদাটা যেহেতু সরে গেছে, এটা আবার ঠিক করবো, ব্যাস মিলে গেছে। আরেকটা আছে, কোনটা, যে এটা সবুজ সবুজ, এখানে যে সবুজ লাল এখানে মিলবে। এটা যেহেতু সবুজটা এখানে আসবে, সুতরাং এটা উল্টা দিকে ঘুরাবো আমি এদিকে, তবে এটা উপর নিব, আবার এটা আগের জায়গায় নিয়ে আসবো, এটা আগের জায়গায় নিয়ে আসবো, ঠিক আছে। তো জাস্ট এই সাদাটা এখানের জন্য উল্টে গেছে, আবার ঠিক করবো, ঠিক করলাম। আমাদের দুটো লেয়ার মিলে গেল, যে সাদা এই দুটো লেয়ার পুরো মিলে গেছে ইজিলি। সো এই দুটো লেয়ার মিলাতে কোনো সূত্রের প্রয়োজন নেই, পরের লেয়ারগুলো মিলাতে সূত্রের প্রয়োজন আছে। এটা পরের ভিডিওতে দেখাবো আমি।